এই ধরনের কফি মেশিনে ফাংশনে প্রবেশ করতে গিয়ে প্রথমে স্টপ বাটনটিকে চেপে ধরে রাখতে হয়। এরপর পাসওয়ার্ড আসলে মাস্টার পাসওয়ার্ড আছে সেটাকে প্রবেশ করাতে হয়। এই ধরনের কফি মেশিনের মাস্টার পাসওয়ার্ডটি হচ্ছে 78486। আমি মাস্টার পাসওয়ার্ডটি প্রবেশ করাচ্ছি। আমি যেভাবে প্রবেশ করাচ্ছি ঠিক সেভাবে প্রবেশ করাবেন, তারপরে আপনি ফাংশনে ঢুকতে পারবেন। ধন্যবাদ।